नमस्कार छय छुटीते आबारो सकलके स्वागत जानाई। आशा करी तोमरा भालो आछो, आमराओ भालो आछि। गुड मर्निंग। आबार एकटा नतून सकाल शुरू होच्छे रिनचेनपंगे। आमरा ब्रेकफास्ट करे आबार साइट सिइंगेर जोन्नो बेरोबो एबं देखबो चारपाशटा घुरे आरो नतून प्रकृतिके कि करे उपभोग करा जाय। एबं चारपाशे शुनछि किछुटा दूरे कालुक नामे एक जायगा आछे एबं तार थेकेও কিছুটা দূরে বেশ সুন্দর একটা নদী আছে। চেষ্টা করব ওগুলো দেখার আর একটু অফ রোডিংও করব। ওই রাস্তাটাও ভীষণ অফ রোডিং আর কি। তো ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে পড়লাম সেই দৃশ্য উপভোগ করার জন্য। চলো পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো শুরু করা যাক। আর তোমরা যারা আগের ব্লগসগুলো দেখেছো তারা তো জানোই যে আমরা দমদম থেকে স্কুটিতে প্রথমে নামচি হয়ে রাবাংলা এবং রাবাংলা থেকে আমরা রিনচেনপং এসেছি এবং রিনচেনপংয়ে আমাদের আজকে সেকেন্ড ডে। আমরা পেলিং যাচ্ছি না কারণ পেলিংয়ের রাস্তা মাঝখানে ভাঙা আছে, ল্যান্ডস্লাইডের জন্য রাস্তা ভেঙে গেছে। তো আমরা কালুকের দৃশ্যটা রাস্তাতে উপভোগ করব আর যেতে যেতে কতগুলো ওয়াটারফলস পড়বে সেগুলো দেখব। আর একটা নদী আছে, নদীটার ভীষণ সুন্দর, তো ওই নদীটার উদ্দেশ্যেই আর কি আমাদের যাওয়া। তো চলো দেখতে থাকো, আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। চলো পুরোটা দেখো। আমরা যে হোটেলে রয়েছি হোটেল প্যানোরামা হিলস, বাঙালি হোটেল এবং খুবই ভালো। ওনাদের ব্যবহার খুব ভালো, ওনাদের রান্না বান্না ভীষণ ভালো। আজকে সকালে যেমন ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল, পুরি সবজি ছিল, রুটি সবজি ছিল। যেহেতু আমরা আগের দিন রুটি সবজি নিয়েছিলাম, আজকে আমরা পুরি সবজি খেলাম। তো ওনারা জিজ্ঞাসা করছিলেন যে আমরা দুপুরে লাঞ্চটা করব কি না। তো আমরা যেহেতু বাইরেই অনেকটা রাস্তা জার্নি করব, তো আমরা বললাম যে না ঠিক আছে আমরা বাইরে খেয়ে নেব। তো ওনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেন, ডিনার দেন, কিন্তু লাঞ্চটা দেন না। লাঞ্চটা বললে ওনারা এক্সট্রা কস্টে করিয়ে দেন আর কি। ইভিনিং স্ন্যাক্সও ওনারা দেন না, সেটা এক্সট্রা করে নিলে তো নেওয়া যেতে পারে। আর রাস্তার কথা কী বা বলবো, যেমন দেখছো আর কি, মাঝে মধ্যে খারাপ, মাঝে মধ্যে আবার খুবই ভালো। মানে যে রাস্তা আমরা পেরিয়ে এসেছি
এই রাস্তা তো বলা যায় যে স্বর্গ স্বর্গ, দারুণ রাস্তা ছিল। তো আস্তে আস্তে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি, জানি না কোথায় ভাঙা। এবার ভাঙা তো নিশ্চয়ই কোনো জায়গায় আছে, যে কারণে পেলিংয়ের সাথে এই রাস্তা ডিসকানেক্টেড হয়ে গেছে। তো চলো দেখা যাক। আমরা অনেকটা রাস্তা ভুল করে অন্যদিকে চলে গেছিলাম, 1 কিলোমিটার
আমরা এতক্ষণ কালুকের রাস্তায় গাড়ি চালিয়েছি, আর এখন ওই কালুক বাজারের কাছে এসে পৌঁছেছি। কালুক বাজারের ওপর দিয়েই পেলিংয়ের সমস্ত গাড়ি যায়। আবার অবশ্য এই রাস্তা খারাপ বলে গেজিং হয়েও যাচ্ছে সব গাড়ি শুনছিলাম, কিন্তু নদীটাতে যেতে হলে আমাদের এদিকটা দিয়েই যেতে হবে। আর পথে পড়লো এরকম একটা সুন্দর ওয়াটারফলস, যার রূপ অসাধারণ, জাস্ট অসাধারণ। আর এর সাথে এর পাশাপাশি কিছু সরু সরু ওয়াটারফলসও ছিল, যেগুলো ক্যামেরাতে ধরা পড়ছিল না। বাট এই ওয়াটারফলসটা যেমন এর গর্জন তেমন এর রূপ, খুব সুন্দর। দেখো এখন আমরা নদীর মধ্যে দাঁড়িয়ে আছি। ঠান্ডা জল, কি ঠান্ডা জলটা।
আমরা এখন ডেনথাম ভ্যালিতে এসেছি। ওই উপর থেকে এই যে দূরের যে ভ্যালিটা দেখা যাচ্ছে, মানে দূরে যে বাড়ি, গাছপালা, চাষাবাদ করা রয়েছে পাহাড়ির ধাপ কেটে, এই ভ্যালিটার নামই ডেনথাম ভ্যালি। আর উপর থেকে এই দৃশ্যটা সামনাসামনি খুব সুন্দর দেখতে লাগে। আর আমরা যে নদীটাতে এতক্ষণ গিয়েছিলাম, ছবি টবি তুলছিলাম, নিচ থেকে এই নদীটা সরু ফালির মতন হয়ে দেখা যায়। খুব একটা স্পষ্ট নয়, তবু ওই যেটুকু ক্যামেরাতে ধরা যায় আর কি। ডেনথাম ভ্যালি, এটাকেই বলছে। নিচে এক নদী, অনেক নিচে। যেই নদীটা থেকে আমরা উঠে এলাম, হ্যাঁ, এই নদীটায় আমরা বসছিলাম। এটা এখন না, এইটা না, এটার সাথে মিশে গিয়েছে নদীটা। ওই যে ওটা, ওই দূরে দেখা যাচ্ছে নদীটা, ওই দূরে। ওখান থেকে আমরা এসেছি, ওই দূরে দেখা যাচ্ছে। ওই সেই ব্রিজটা, দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, দেখেছো? ওই যে ব্রিজটা। বেলা ক্রমশ পড়তে শুরু করেছে, সে কারণে আমরা আবার হোটেলের পথ ধরলাম। তো এখান থেকে অনেকটাই টাইম লাগবে, আবারও সেই একই রাস্তা কালুক হয়ে আমাদেরকে ফিরতে হবে। আর আমরা তো ফেরার সময় রাস্তা অনেকটাই ভুল করেছি, যাই হোক। তো এবার আমরা ভেবেছিলাম যে রাস্তার পাশে দোকান টোকান পাবো, কিন্তু কিছুই পাইনি এবং আমাদের রীতিমতো প্রচণ্ড খিদে পেয়েছিল। তো রাস্তার ধারে একটা ম্যাগির দোকান পাই, আর কোনো রকমে ওটা খোলা পাই। এমন কোনো দোকান ছিল না যেটা খোলা, সব বন্ধ, সব বন্ধ। তো যাই হোক, খেতেই হবে, কিছু করার নেই। তো আমরা দুটো এগ ম্যাগি বলেছিলাম। তো উনি বললেন যে হ্যাঁ বসুন, ঠিক আছে বানিয়ে দিচ্ছি। তো এখানে আমরা একটু বসেছিলাম, যদিও ম্যাগিটা আমার খুব একটা ভালো লাগেনি, তো খেতে হয়েছিল আর কি খিদের জন্য। ঠান্ডা লাগছে। আমাদের ম্যাগি চলে আসছে। ম্যাগি চলে এসছে। ম্যাগি দিন। দেখো দেখো, কি হলো?
আমরা ম্যাগি খেয়ে এরকম যাবার পথে অসংখ্য অসংখ্য ছোট ছোট ওয়াটারফলস দেখতে পেলাম, যেগুলোর রূপ অপূর্ব। আর এরকম পাহাড়গুলো পুরো গ্রিন হয়ে রয়েছে, সবুজে সবুজ হয়ে রয়েছে, খুব সুন্দর। কালুক ভালো জায়গা, নো ডাউট, খুব সুন্দর জায়গা। আর এখন আমরা অলরেডি রাস্তা ভুল করে ফেলেছি এবং আশেপাশের মানুষজনকে যতবার জিজ্ঞাসা করছি যে রিনচেনপং কোন দিকে, কেউই ঠিক মতন বলতে পারছে না। আর শেষে একজন ভদ্রলোক আমাদেরকে বললেন যে আপনারা তো ভুল রাস্তায় চলে এসেছেন, আপনারা ব্যাক করে আবার ঘুরে ওদিকে যান, সামনে একটা মোড় পাবেন, সেখান থেকে ডান দিকে যে রাস্তাটা সেটা ধরে নেবেন। আমার প্রথম থেকেই মনে হচ্ছিল, কারণ এই রাস্তাটা যেটা আমরা উঠে গেছি এটা ভীষণ খাড়াই ছিল, আর রিনচেনপংয়ের রাস্তাটা এতটা খাড়াই ছিল না। তো যাই হোক, আমরা আবার ব্যাক করে পিছনে এসে ঠিকঠাক রাস্তাটা ধরেছিলাম। এতবার পাহাড়ে গেছি, কিছু অভিজ্ঞতা তো সঞ্চয় হয় আমাদের। তো সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে একটা কথা বলি, যারা তোমরা যেতে চাইছো নতুন করে পাহাড়ে, তো পাহাড়ে না গুগল ম্যাপ সবসময় সব জায়গায় ঠিকঠাক কাজ করে না। তো সে কারণে আশেপাশের মানুষজনদেরকে জিজ্ঞাসা করে বেশিরভাগ রাস্তা যেতে হয়। আবার মানে অনেকজন আছেন যারা ঠিকঠাক বলতেও পারেন না, সে কারণে বারবার করে তোমরা যদি যেতে চাও বারবার করে জিজ্ঞাসা করবে যে এই রাস্তাটা তো, এই রাস্তাটা তো। আমরা সেই কারণে বারবার করে জিজ্ঞাসা করেছি, মানে এমন অনেকজনকে জিজ্ঞাসা করেছি যারা আমাদেরকে ভুল রাস্তা দেখিয়ে দিয়েছেন। তো সে কারণে কি হয়, মানে ওনারাও হয়তো সঠিকটা জানেন না। তো যাই হোক, তো এরকমভাবে চেষ্টা করবে যে তোমরা ড্রাইভারদেরকে জিজ্ঞাসা করার যারা সঠিক রুটগুলো জানেন, বা পুলিশদেরকে জিজ্ঞাসা করার যারা সঠিক রুটগুলো জানেন। যেমন আমরা গিয়েছি এই রাস্তাতেই,
অথচ সবই রাস্তা একই রকম, যেরকম গলি হয় না, মানে সব রাস্তায় দেখে মনে হবে এই তো এই রাস্তাটা দিয়েই তো আমরা এলাম, বাট আলটিমেটলি সেটা নয়। আমরা অলরেডি রিনচেনপং ঢুকে গেছি এবং চলো হোটেলে গিয়ে রেস্ট নিই। আর কি, এখন বেলা প্রায় গড়িয়ে গেছে, আবার সন্ধ্যাবেলায় কিছু ইভিনিং স্ন্যাক্স খাবো। আর কালকে যেহেতু আমাদের ধত্রে যাওয়ার কথা এখান থেকে, তো সেটা অনেকটাই লং জার্নি হবে এবং রাস্তা কেমন সেটাও আমি জানি না, নিশ্চয়ই অফরোড হবে, কারণ সিকিম থেকে ওয়েস্ট বেঙ্গল একদমই অফরোডিংই আমরা পেয়েছি বারবার। তো চলো পুরো ভিডিওটা দেখো।
সন্ধ্যাবেলা আমরা বসে গল্প করছিলাম আর মনে হলো তোমাদেরকে একটুখানি সামনের দৃশ্যটা দেখায়। আমরা এখন ওপরেই ছিলাম আর ওপর থেকে নিচের দৃশ্যটা ঠিক এরকম ছোট্ট ছোট্ট জোনাকির মতন বিন্দু, ওগুলো হাতশোলে হচ্ছে দূরের যে নিচের ছোট ছোট গ্রামগুলো সেগুলোর বাড়িতে জ্বলে ওঠা আলোগুলো। আর এখানে তো সবাই তাড়াতাড়ি ডিনার করে নেয়, আমরাও ওই 8টা সাড়ে 8টা নাগাদ ডিনার করে নিতাম এবং এখন যাচ্ছি নিচে ডিনার করতে। চলো আজকের মতো তাহলে টাটা, ভালো থেকো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর কি বলি, আজকের মতো টাটা, বাই।